বাচ্চাটার নাম মিম। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে, বয়স 18 মাস। সে আমার কাছে আসে 1 মাস, গত মাসের 7 তারিখ। 8 তারিখ থেকে তার চিকিৎসা শুরু হয়। মোট আমরা আজকে 26টা চিকিৎসা তাকে দিই। সে বসতে পারতো না, সে বসতে পড়ে যেত, দাঁড়াতে পারতো না, হাঁটতে পারতো না। তো আজকেই আমরা তার 26তম চিকিৎসা শেষ করি। 26তম চিকিৎসা দেওয়ার পর সে এখন বসতে পারে, বসতে পড়ে যায় না, পড়ে গেলে উঠতে পারে, উঠতে গেলে এবং একটু একটু ধরে ধরে হাঁটতে পারে এবং দৌড়লে দাঁড়াতে পারে। তো আমরা বলবো, যারা সিপি আক্রান্ত বাচ্চা, যাদের বয়স 8 মাস বয়সে যারা বসে না, 10 মাসে যারা হাঁটে না, দাঁড়ায় না, 12 মাসে যারা হাঁটে না, তাদের জন্য আপনারা জরুরি ভিত্তিতে যেখানে কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট আছে এবং ভালো বাচ্চাদের চিকিৎসা দেওয়া হয় এবং বাচ্চাদের উন্নতি সাধিত হয়, তাদের সাথে যোগাযোগ করে এবং এইসব বাচ্চাদের গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করে ওদের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে পরে ভালো হয়। অপরদিকে খেয়াল রাখবেন, আপনার বাচ্চা যেই অবস্থায় থাকুক না কেন, আপনার বাচ্চার 8 মাস বয়স বা 5 মাস বয়স থেকে আপনার বাচ্চার হিপ জয়েন্ট ঠিক আছে কিনা, আপনার বাচ্চার শোল্ডার জয়েন্ট ঠিক আছে কিনা, আপনার বাচ্চার মাথাটা ছোট কিনা, আপনার বাচ্চার মাথাটা স্বাভাবিক আছে কিনা, আপনার বাচ্চা কথা বলতে কষ্ট হয় কিনা, এইসব বিষয় খেয়াল রাখবেন। সবসময় খেয়াল রাখবেন যে একটা বাচ্চার যদি হিপ জয়েন্টটা প্রসারিত না হয়, ছোট থাকে, তাহলে হিপ জয়েন্টটা না খেলে সে বাচ্চা কখনো হাঁটবে না, কখনো দাঁড়াবে না, কখনো এই তার পাগুনা বাঁকা হয়ে যাবে এবং সে সিপি যেই সমস্যা, এই সমস্যায় জর্জরিত হবে এবং তার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে। অপরদিকে আপনারাও একটা কষ্টের মধ্যে দিয়ে তার জীবনটা অতিবাহিত করবেন। সর্বোপরি সবাই ভালো থাকেন। সবার জন্য, এই সকল শিশুদের জন্য আমাদের এই পৃথিবী এগিয়ে নেওয়ার এবং উন্নত করার চেষ্টা করা আমাদের কাম্য। আমরা আশা করি আপনারা প্রত্যেকের বাচ্চার জন্য যত্ন নিন। প্রত্যেকের বাচ্চা যাতে ঠিক সময় মতো হাঁটে, সময় মতো দাঁড়ায়, সময় মতো খেলাধুলা করে, সময় মতো হামাগুড়ি দেয়, সব কিছু ঠিকঠাক মতো থাকতে বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। অপরদিকে যাদের বাচ্চা একেবারে সঠিক সময় বসে না, সঠিক সময় দাঁড়ায় না, আপনারা কেউ অবহেলা করবেন না। অবহেলা করা মানে বাচ্চাটার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাওয়া। আমাদের সব ভিডিওই চিকিৎসা সংক্রান্ত ভিডিও। আমাদের কোনো ভিডিওতেই আমরা অন্য কোনো কিছু পোস্ট করি না। আপনারা যেখান থেকেই দেখেন না কেন দেখতে পারেন, দেখে মন্তব্য করতে পারেন, দরকার হলে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। আমরা চাইব যে আপনার এবং আপনার পরিবারের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সকল বাচ্চাই সুন্দর, সুস্থ, স্বাভাবিক জীবনযাপন করার অধিকার রাখে এবং তারা যেন সেভাবে চলতে পারে। তাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যাতে ভালোভাবে এই সমস্ত বাচ্চাদের ভালো চিকিৎসা দিতে পারি। চেষ্টা করব যে যতক্ষণ পর্যন্ত আমার কাছে তারা আসে আমরা তাদের ভালো চিকিৎসা দেওয়ার এবং তাদের দ্রুত উন্নতি দেওয়ার। কিন্তু যখন বয়সটা 8 বছর বা 10 বছর বানায় নিয়ে আসে, তখন বাচ্চাদের চিকিৎসা দেওয়া অনেকটাই কষ্টকর এবং তখন তারা আর পুরোপুরি সুস্থ হতে পারে না। তখন তারা সুস্থ হওয়া তাদের পক্ষে অনেক কঠিন হয়ে যায়। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।